পূবেতে বন্দনা করলাম পূবের ভানুষর, একদিকে উদয় রে ভানু সৌদিকে পাশার। দক্ষিণে বন্দনা করলাম ক্ষীর নদী সাগর, সেখানে বাণিজ্য করে চাঁদ সদাগর। উত্তরে বন্দনা করলাম কৈলাস পর্বত, যেখানে পড়িয়া আলী মালামের পাথর। তেমন সে কাহিনী হচ্ছে মহুয়া সুন্দরী আর নদের সাদের কাহিনী। তো কাহিনী শুরু এইরকম, উত্তরে না গারা পাহাড় 6 মাসা পথ, তাহার উত্তরে আছে ওই দেখেন হিমানী পর্বত, তথায় বিরাজ করে সপ্ত সমুদ্র। বনেতে করিত বাস হুমরা বাইতা নাম। হুমরা বাইতা ডাকাতি করিত বেটা, ডাকাইতের সর্দার। কাঞ্চনপুর নামে তথায় আসিল গেরাম, তথায় বসতি করত। দেখেন এই যে এক বৃদ্ধ এক ব্রাহ্মণ, তার 6 মাসের শিশু কন্যা। কিন্তু রাত্রি নিশাকালে হুমরা রাত্রি নিশাকালে হুমরা তারে করলো চুরি। চুরি না কইরা হুমরা ছাইরা গেল দেশ। কইবাম সে কন্যার কথা শোনো সবিশেষ, সেই কন্যা লইয়া পাইতে ভরবে ত্রিভুবন। ব্রাহ্মণ কান্দা গ্রামে যাইয়া উপস্থিত হইল। শুনো চাকরি মশাই, বলি যে তোমারে নতুন একজন বাইক আছে, তামসা দেখাইবারে পরম এক সুন্দরী কন্যা। তাই শুনে এই কথা শুনিয়া ঠাকুর কি কাম করিল, দেখেন মা জননীর কাছে যাইয়া উপস্থিত হইল। মা মাগো, নতুন একটা বাইক আছে, তামসা করিবারে। আদেশ যদি করো মাগো, তামসা করাই, তামসা করাই। যখন নাকি বাইদা ছেড়ি বাসে বাজি করে, দড়ি বাইজা বাসে বাজি করে, নদের ঠাকুর ভাবে পইরা বুঝি মরে। তামসা কইরা বাইদার ছেড়ি ফেরে নিজের বাড়ি। আর দেখেন এই পালং শাকের লুকাচুরি খেলে আর কি। তা পথে পাইয়া নদের ঠাকুর কহে তাড়াতাড়ি, কইনা শোনা কইনা, আমার কথা রাখো, মনের কথা কইবা মামি, একটু কাছে থাকো। সন্ধ্যাবেলায় জলের ঘাটে একলা যাইও তুমি, ভরা কলসি কাঙ্ক্ষে তোমার তুইলা দিবা আমি। কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো দড়ি, কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো দড়ি? তুমি হও গহীন গা, আমি ডুইবা মরি। বাসি সুন্দর সুন্দর কন্যার ভাঙা গেল ঘুম। আমার কন্যা, আমার কন্যা পাগল হয়েছে নদ্দার ঠাকুরের লাগে। ফুল যদি হইতারে বন্ধু, ফুল হইতা তুমি, কেশেতে সাপাই রাখতাম, যাইরা বানতাম বেনি। এই দেশ ছাড়িয়ে চলো, অন্য দেশে যাই। শোনো শোনো নদ্দার ঠাকুর, বলি যে তোমারে এই না গেলাম সাইরা যাইবা হাজি নিশাকালে, মা বাপের সঙ্গে কইরা সাইরা যাইব বাড়ি। কেমন করি থাকবো আমি, হইয়াও দেখা। বাস লইল, দড়ি লইল, সকল লইল সাথে, পলাইল বাইকার দল আইখার আনি শীতে। যখন নাকি নদের ঠাকুর এই কথা শুনিল, খাইতে বইয়া মুখের গেরাস ভূমিতে ফেলিল। রাত্রি নিশাকালে পুত্র কি কাম করিল, উদ্দেশ্যে মায়ের পায়ে প্রণাম করিল। সকালে পুত্র কি কাম করিল,
দেশ মায়ের পায়ে প্রণাম করিল। সাক্ষী হইও চাঁদ সূরজ, সাক্ষী হইও তুমি, ঘর দুয়ার সাইরা বই দেশি হইবা আমি। সাপ যেমন পাইল মনি, পিয়াসি পাইল জল, পদ্ম ফুলের মধু খাইতে ভ্রমরা পাগল, ভ্রমরা পাগল, ভ্রমরা পাগল। এই ছুরি লইয়া তুমি যাও নদীর ঘাটে। শুয়ে আছে নদীয়ার ঠাকুর, মাইরা এসো তারে, মাইরা এসো তারে। কোন 16 বছর পারলাম কন্যা, কত দুঃখ করি। এক কথা রাখো তুমি, মহুয়া, মহুয়া সুন্দরী, মহুয়া, মহুয়া। তোমায় যদি না পাই কন্যা, আর না যাইবাম বাহারি। ওই হাতে মারল কন্যা, আমার গলায় ছুরি। ওই হাতে মারল কন্যা, আমার গলায় ছুরি। আমার হাতে কাটি করা ওই না নদীর পারে, দুইজনে তো উঠা চলো, যাইগো দেশাল চলে। চাঁদ সূরজ যেন ঘোড়ায় চড়িল, চাবুক খাইয়া ঘোড়া সনেতে ঘুরিল। গহীন গম্ভীরা নদী, সাঁতার না জানি, পার কইরা দিলে বাসে দুটি পরানি। কন্যারে দেখিয়া সাধুর মন হইল পাগল, কুলেতে ভিড়াও নাও, চলিল সাধুর নাও পবন গমন। চলিল সাধুর নাম পবন গমন, চলিল সাধুর নাম পবন গমন, চলিল সাধুর নাম পবন গমন, চলিল সাধুর নাম পবন গমন। অন্দরময় হলে আমার ফুলের বাগান, দুইজনে তুলিব ফুল সকালে বিয়ান, রাত্রিকালে সিংহদয়ে জোর মন্দির ঘরে, শীতের রজনীতে কন্যা থাকবাই আমার উড়ে। আরে বাহ! হাড়িয়া তক্ষকের বিষ শিরে বান্ধা ছিল, সুন খয়ের কন্যা বিষ মিশাইল। হাসিয়া খেলিয়া কন্যা সাধুরে পান দিল মুখে, পান খাইয়া মাঝি মাথায় বিষে পরে ঢলি। অচৈতন্য হইয়া সাধু পড়িয়াছে নাই, উড়াল মারিল কন্যা ডিঙার তলা। দিয়া পরে কন্যা জলের উপর, ভরা সহ সাধুর নাও দিবা হইলে তো।
শুকনো পাতার বাসর ভাঙে ভাঙে মর মরি তাহার মধ্যে বসেন কন্যা মহুয়া সুন্দরী আমার কালো পুত্র সুজন খেলোয়াড় বিয়ে তারে করো কন্যা কন্যা চলো মোদের সাথ